হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে কোনো ব্লগ না, আজকে ছেলের কিছু খেলনার জিনিস দেখাবো, ট্রয় কালেকশন। অনেক দিন ধরে এই যে দেখো, অনেক দিন ধরে ভাবছি এই গামলাটাকে একটু পরিষ্কার করবো, কারণ অনেক নোংরা ফোংরা যা যাবতীয় খেলনা এটা ওটা নিয়ে এসে সব এর ভিতরে ঢোকাচ্ছে, রাখছে। ভাবছি এটাকেও পরিষ্কার করবো। চলো তোমাদের সঙ্গে একটু ট্রয় কালেকশানটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? যেগুলো বাতিল হয়ে যাবে বাতিল হয়ে করে দেবো, আর যেগুলো না হবে সেগুলো রেখে দেবো, ব্যাস। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে। দেখাতে শুরু করি, ঠিক আছে? এই যে ঢালি, চলো প্রথম থেকে স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো খেলনা দেখানো একটা স্টার্ট করি, ঠিক আছে? আর এখান থেকে দেখাবো, আর গামলার মধ্যে রাখবো। এটার মধ্যে প্যান্ডেলের গামলা, যেটার মধ্যে ভাঙা ভাঙা বলে এর মধ্যে খেলনা মেলাগুলো রেখে দিই। আর আমার ফোনের মাইক নেই, তো আমাকে চিল্লিয়ে গলা ভাঙতে হবে, ঠিক আছে? তো প্রথম স্টার্ট করছি এটা, যেটা এখনও সুস্থ আছে, একটা চাকা নেই, ঠিক আছে? এই যে এটা ওর বাবা দিয়েছে। এখানে যেগুলো ভালো ভালো সেগুলো নেব, আর বাদ দেবো এগুলো সব নষ্ট করে করে রেখে দেবো। এই যে একটা, এটা কোনো রকম খেলা করে, ঠিক আছে? এটাও বাবা কিনে দিয়েছে। এই যে একটা, এটা ওর বাবা কিনে দিয়েছে, কি গাড়ি জানি না। এই যে একটা, এটা ওর ড্যাডি, ঠিক আছে? আর আমি ফটাফট তাড়াতাড়ি করে শেষ করব ভিডিওটা, বেশি বড় করবো না, কেননা বড় করলে অসুবিধা আছে। এই যে এটা উড়ে গেছে কোথাও, এটা ভেঙে গেছে। এটা একটা ড্যাডি কিনে দিয়েছে। এটা আমি কিনে দিয়েছিলাম, এটা ভেঙে গেছে। মরক ভাই ককর করছে, ঠিক আছে? দাঁড়াও। তারপরে এই যে ঠাম্মি হাত দুটো পন্ডে চলে গেছে, পন্ডে দিয়ে দিয়েছে, ঠিক আছে? যে মাছ, এটা এখনো জীবিত আছে, ঠিক আছে? এটা ঠাম্মা কিনে দিয়েছে। আর এই যে এরকম তো কতগুলো কিনে দিয়েছিল, তার কোনো ঠিক নেই, সাদা কালারের। আর 5 বছর বয়স পড়ে আমার ছেলের, 5 বছরের মানে 10,000 টাকার গাড়ি কেনা হয়ে গেছে শুধু। যাই হোক, এখন এই কটাই টিকে রয়েছে, এগুলোও কোন দিন চলে যাবে, ঠিক আছে? তাও ভেঙে চুড়ে, ওর খেলনা মানে গাড়ি খেলা মানে ওর ভাঙা চূড়া, ঠিক আছে? তো চলো একটা এরোপ্লেন করে চলে যাবে। তো যাই হোক, তারপর একটা জিপ দেখালাম না, জিপের এই যে জিপের শেষ অংশ এটা, ঠিক আছে? তারপরে এই যে আমার শাশুমা কিনে দিয়েছে ছেলেকে। আমি ফটাফট দেখাচ্ছি, আমি বেশি দেরি করবো না, কেননা ব্লগ বেশি বড় হয়ে যাবে ভিডিও, ঠিক আছে? তারপরে এই যে এটা এখনও জীবিত আছে, এটাকে এখনও ভাঙতে পারিনি, এটা শক্ত রক্ত আছে তো এই জন্য, ঠিক আছে? এটাও কিনে দিয়েছে আমার হাজব্যান্ড ছাড়া এত দামের গাড়ি কেউ কিনে দেবে না, ঠিক আছে? যাই হোক,
তারপরে এই যে দোলনা, এটাও কিনে দিয়েছে আমার হাজব্যান্ড জি, নাকি আমি, যাই হোক কেউ একটা হবে। আর এই যে ডিচক্যাও, ডিচক্যাও কোন দিকে কী করছি, এটাকে ভেঙে আধ ভাঙা করে ফেলেছে, ঠিক আছে মোটামুটি। এ দেখো সেম আর একটা গাড়ি, আর একটা এরোপ্লেন, বললাম না দুটো তিনটে, এটাকেও ভেঙে ফেলেছে, সেম জিনিস দুটো। কী সব আজে বাজে জিনিস সব খেলনার মধ্যে রেখে দেয়, আজে বাজে জিনিস সব খেলনার মধ্যে রেখে দেয়। এই যে ভাইয়ের ঝুনঝুনি, ওরও ঝুনঝুনি, দুটো ঝুনঝুনিরই ঝুনঝুনির ভিতরের অংশগুলো বাতিল হয়ে গেছে, ঠিক আছে, ভিতরের অংশগুলো কোথায় চলে গেছে ঠিক নেই। এগুলোকেও নিয়ে খেলনার মধ্যেই রেখে দিয়েছে সব। তারপরে এই যে আমাদের এখানে রাস হয়, হচ্ছে শান্তিপুরের রাস, খুব বিখ্যাত রাস, এই নাম করা। তো সেই রাসের সময় নিয়ে এসে দিয়েছিল, এটা নিয়ে এসে দিয়েছে যখন 2 বছর বয়স, তখন 2 বছর না 3 বছর, এটা ভাঙতে পারিনি এখনও পর্যন্ত। তো এটা এখনও টিকে রয়েছে, ঠিক আছে, এটা তুলে রেখেছিলাম আমি, যার জন্য ভাঙতে পারিনি। আর আর এই যে একটা, এটা নিয়ে এসছে আগের বছরে মা দিয়েছিল, আমার না, এটাও ভাঙতে পারিনি। আবার হচ্ছে এই যে এই গাড়িটা, দাঁড়াও, এটা তো একবার দেখিয়েছি, এটাও বলি। এটা কয়েকদিন আগে দিদুন আমাকে এই গাড়িগুলো নিয়ে এসে দেবে, এই গাড়িগুলো নিয়ে এসে দেবে, ও দিদুন এটা নিয়ে এসে দিয়েছে। যেদিন নিয়ে এসেছে তার কয়েকদিন পরে, না, যেদিন আমার বাবু ছোট ছেলেটা যেদিন হয়েছে তার কয়েকদিন, সেদিন না তার আগের দিন নিয়ে এসে দিয়েছিল। এই দেখো এখন 2 মাসে এই অবস্থা হয়ে গেছে। চলো, আর এই যে দুটো টেমিতে দেখিয়ে দিলাম, এগুলো বাজে, কি সুন্দর চললেই বাজে, হচ্ছে না। এই যে কোথা থেকে একটা গাড়ি পাখি আমি কিনে দিয়েছিলাম। আর এই যে ভাঙা চূড়া, ভুং ভাঙ এইসব বন্দুক সব ভেঙে চুরে রেখে দিয়েছে, ঠিক আছে। এই যে একটা গাড়ি, এটাও ভেঙে চুরে রেখে দিয়েছে, ঠিক আছে। দাঁড়াও, তারপরে এই যে পেন রাখার কি, সেটাতেও রেখে দিয়েছে খেলনার মধ্যে, ঠিক আছে, খেলনা রাখতে হবে, এর মধ্যে খেলনা রাখতে হবে, খেলতে হবে না। এই যে একটা ঠাকুরের সিংহাসন, এই সিংহাসনটাকেও খেলনার মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছে, বুঝতে পারছো তাহলে ব্যাপারটা কি। আমি তাড়াতাড়ি করছি, কেননা আমার ছোটো ছেলের উপরে করবে, তো এই জন্য তাড়াতাড়ি ঘুমঘাম করে শেষ করে দিচ্ছি। আর খেলনা তো এখনও মনে হয় ঘরের মধ্যে আছে, সব বার করিনি, যেগুলো ভালো আছে কি একটু ভালো আছে। এই গায়ে পামাগুলো ভেঙে গেছে, তো ওগুলো ভাঙেনি, ওগুলো দিয়ে আর কটা নতুনটা আছে আমার শোকেসের ভেতরে, ওগুলো বার করে আবার একদিন একটা টয় কালেকশান দেখিয়ে দেবো। আর এগুলো এখন আপাতত খেলে শুধু, এগুলো নেই, তো সেগুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে। তো হয়ে গেল বলতে হয়েছে ডিচক্যাও, ছেলেদের খেলনা মানে কিন্তু এইসব, তাই না, বন্দুক এই যে একটা, এই যে একটা, এর আগে দুটো দেখিয়েছি। তো এগুলো সবই কিনে দিয়েছে আমার হাজব্যান্ড, ওই ছেলে সব পূরণ করে দিয়েছি, ঠিক আছে। আর এটা বেশ দামিটাও ভালো, তাও কোয়ালিটিটাও ভালো, কিন্তু এটাও ভেঙে ফেলেছে, আর এটাও ভেঙে ফেলেছে, একটু নোংরাও লেগে ফেলেছে। আর তারপরে এই যে দূরবীন, এই যে দূরবীন, ঠিক আছে। ঠাম্মাকে বলছে, ঠাম্মা আমাকে দূরবীন নিয়ে এসে দেবে, পড়তে বসতে, পড়াতে আসলে শুধু বায়না করে,
আর ঠাম্মা দূরবীন নিয়ে এসে দিয়েছে। যেদিন নিয়ে এসে দিয়েছে সেদিন সারা দিনটা এটাকে নিয়ে ছিল। রাতের বেলা ঘুমিয়েছে, যে কোনো জিনিস নিয়ে আসলে পারে রাতের বেলা সেটা নিয়ে শোবে। তারপরে আরও হচ্ছে যে সেটাকে হাত থেকে রাখবে না, মোটামুটি খেতে গেলেও ওটা নেবে, পটি করতে গেলেও ওটা নিয়ে থাকবে, ঘুমালেও ওটাকে নিয়ে থাকবে। তারপরে যেই 1-2 দিন চলে যাবে ব্যাস ওর শখ পূরণ হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো গরিব মানুষের খেলনা বোঝোই তো, গরিব মানুষের জিনিস। আর আমরা গরিব, আমরা অল্পতেই খুশি থাকি, বাচ্চা তো। আর এই দেখো আর একটা বন্দুক, বন্দুকের কোনো অভাব নেই। ঠিক আছে। তো এটা হচ্ছে যে পাপা কিনে দিয়েছে, পাপা। ওর পাপার কাছে যেমন যা কিছু চাই সব পাই, খুব আদরের ছিল। আমার সময় তো বকেও, মারে, ওটুকু করতে লাগে, তাই না? না করলে হয় না। আর এই যে লাট্টিন না ফাট্টিন বা গুলতি আছে, গুলতি, গুলতি দিয়ে সেই মারে। কালকে গুলতি দিয়ে একজনকে মেরেছে, মারা তো ভালো না, কিন্তু খেলা করে। গুলতি দিয়ে যেই ছুঁড়েছে গুলতি, আর লেগেছে আমাদের বাড়িতে ফ্যানা নিতে আসে, মানে ভাতের ফ্যান নিতে আসে আমার পাশের বাড়ির একজন মামি। তো দেখো খুব হাতের টিপ, ঠিক আছে। আর ছোটরা তো এখন মাত্র সবে তো এসছেন, উনি এখন বড় হবেন, তারপরে তো ওনার খেলনা, আর এগুলো নিয়ে ভাইটা নিয়েই খেলতে পারবে, দাদারটা নিয়ে, ঠিক না? তো দাঁড়াও। আর এই যে গাড়ির চাকাগুলো ভেঙে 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 সব রেখে দিয়েছে, ফাঁক একদম। আর সেই দোলনাটা দেখালাম না, দোলনার মধ্যে মানুষগুলো দেখো কি সুন্দর, ছোট ছোট মানুষগুলোকে ভেঙে ভেঙে রেখে দিয়েছে। মানুষগুলোকে ভেঙে ভেঙে রেখে দিয়েছে। আর নতুন খেলনাগুলো নিয়ে একদিন অন্য একটা ট্রাই কালেকশন করবো, হ্যাঁ। আর এই যে কুকুর, এটা অনেক দিনের, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার শাশুড়ি অনেক যত্ন করে রেখে দিয়েছিল ঘরের ভিতরে। আমার ছেলে কী করেছে, আমার ছেলেকে যে দিয়েছে এর সঙ্গে আরও 3টে ছিল, 4খানা একসঙ্গে ছিল। তো সেই 3টাকে কোথায় ফেলে মেলে দিয়েছে, সেগুলো দেখতে বেশ সুন্দর, ঠিক আছে। আর আমার বড় ছেলে হওয়ার আগে আমার শোকেস ভর্তি খেলনা ছিল, এখন কিচ্ছু নেই, সব গেছে, ঠিক আছে। তো চলো, কিছু নেই তাই কে যত আছে। এই যে এটা খুব সুন্দর, বেশ সুন্দর দেখতে, ওটা নিয়েও খেলে। আর এই যে কী সব ভাঙা চোরা সব রেখে দিয়েছে, গাড়ি ভেঙে ভেঙে। আর এই যে আমার ট্রাইপড ছিল সেটাকে ভেঙে খেলা শুরু করেছে। এখন আমি একটা ছোটো ট্রাইপড দিয়ে কোনো রকম ভিডিও বানাই, ঠিক আছে, বুঝেই তো। আর এই যে এটাকে ভেঙেছে, ফার্স্ট কিনেছিলাম ভিডিও করবো বলে, প্রায় মনে হয় 1-1.5 বছর আগে, 1 বছর আগে কিনে নিয়ে এসে, তখন শরীর ভালো থাকতো না, ভিডিও করতে পারতাম না, যার জন্য রেখে দিয়েছিলাম এটা। তারপর আমার দিদির মেয়ে দেখেছো মানু, ও এসে এটা নিয়ে ভিডিও করতে গিয়ে এটাকে দিয়েছে 2 ভাই মিলে ভেঙে, ঠিক আছে। আর এই যে ওষুধের বোতল ফোতল কী সব ভুংভাং রেখেছে, সব জিনিস দেখিয়ে টাইম বরবাদ করে লাভ নেই। আর এই যে এই রিমোট গাড়ি, এটা কয়দিন আগেই নিয়ে এসে দিল। আর এই যে রিমোট, এরও কোনো কাজ হয় না, দেখবে এটাকে ভেঙে ব্যাটারি খুলে রেখে দিয়েছে। এই যে আপাতত এখনও ভালো আছে। রিমোটের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, রিমোটের ব্যাটারিটা ঠিক করলে এবারে ব্যাস হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর এই যে এটা আমার সব থেকে বড় গিফট, এই যে এটা বড় গিফট বলতে, এটা যখন আমি প্রেগনেন্ট ছিলাম প্রথমবারে, তখন আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। এটা একটা মেলায় গিয়েছিলো, তো সেখান থেকে নিয়ে এসে দিয়েছিল। এটা দেখতে পাও তোমরা নিশ্চয়ই আমার ঘরের মধ্যে, কিন্তু সেরকম ভাব আর ভালো নেই, খারাপ হয়ে গেছে। এদিক ওদিকে সব এই যে এই জায়গাটা যেমন ছিঁড়ে দিয়েছে, চোখগুলো তুলে দিয়েছে আমার ছেলে,
খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমার টয় কালেকশন, সব কমপ্লিট দেখানো, আর নেই বেশি। এই যে ঠিক আছে, তো আর এই যে এটা এখন সুস্থই আছে, এখন অত অসুস্থ হয়নি। আর এটার বয়স হয়ে গেল 6 বছর। আমার যে বছর বিয়ে হয়েছে সেই বছর এটারও বয়স হয়ে গেল। ঠিক আছে, তো চলো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। বেশি বড় করলে তোমরা বোরিং ফিল করবে। নতুন নতুন খেলনাগুলো নিয়ে আবার একদিন আসবো তোমাদের সামনে। ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই, টেক কেয়ার অল। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ঠিক আছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার অল।